হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমার পাখিদের সফট দেবো। সফটে কী কী দেবো সেটা আপনাদেরকে দেখাবো। এখানেতে গাজর নিয়েছি, কুমড়ো নিয়েছি, বিনস নিয়েছি, ধনেপাতা নিয়েছি, বিস্কুট অ্যান্ড ডিম। এই গরমের মধ্যে আমি নর্মাল সফটফুডই দিই, বেশি হার্ড সফটফুড বানাই না। বিস্কিটটা ভালোভাবে গুঁড়ো করে নেবেন। দেখুন আমি কিভাবে গুঁড়ো করছি সেটা আপনারা দেখে নিন। যদি আপনারা এই প্রসেসে যদি করেন তো এইভাবে করবেন। বিস্কিট আপাতত গুঁড়ো করা হয়ে গিয়েছে আমার। গাজরটা এইভাবে ছিলে নেবেন। গাজর আপাতত ছেলা হয়ে এসছে আমার। এরপরে গাজরটা বিস্কুটের সঙ্গে ভালো করে মিক্সড করবেন যাতে জল ভাবটা না থাকে। গাজরের মধ্যে যে জল ভাবটা বিস্কুটের মধ্যে যেন শুকিয়ে যায়। সফটফুডটা বানাবেন, সফটফুডটা যাতে ড্রাই হয়, মানে যাতে হাতে না লাগে, সেইভাবে সফটফুডটা আপনারা বানাবেন। কুমড়োটা আমি ভালো করে ছিলে দিচ্ছি। এমনকি কুমড়োটাও এর সাথে ভালো করে মিক্সড করতে হবে যাতে জল ভাবটা এর মধ্যে না থাকে। এবার এটাকে ভালো করে মিক্সড করতে হবে। আপনারা দেখুন যে আমি কীভাবে সেটা মিক্সড করছি। আপনারা দেখুন সফটফুডটা যাতে ডালা ডালা না পাকিয়ে যায়, আপনারা সেইভাবে ওটা মিক্সড করবেন। দরকার হলে বিস্কুট গুঁড়োটা একটু বেশি দেবেন। আপনারা যে যতটা পাকিয়ে আছে সেইভাবে আপনারা বিস্কুট গুঁড়ো অ্যান্ড সফটফুড সেইভাবে বানাবেন। ধনে পাতাটা আপাতত কাটিং করে নিচ্ছি আমি কাঁচি দিয়ে। এইভাবে আপনারা ধনে পাতাটা কাটিং করে নেবেন, ছোটো ছোটো করে, বেশি বড় করবেন না। আজকে মেডিসিন ইউজ করবো না সফটফুডের মধ্যে। এই যে গরমের সময় সফটফুড যে বানাবেন, আপনারা সফটফুডটা যত নর্মাল পারবেন সেইভাবে আপনারা সফটফুডটা বানাবেন। এই গরমেতে বেশি হার্ড সফটফুড বানাবেন না, কারণ বেশি হার্ড সফটফুড ইউজ করলে পাখির পেটের সমস্যাটা দেখা যাবে। এখন ব্রিডিং সিজন না, সেই কারণে আপনারা যত পারবেন নর্মালি ইউজ করবেন সফটফুড। ব্রিডিং সিজনের সময় তখন একটু সফটফুডটাকে হার্ডভাবে ইউজ করবেন। সফটফুড আপনারা রোজই ইউজ করবেন, কারণ আমি সফটফুড রোজই পাখিদের দিই। কারণ সফটফুড প্রতিদিন দেওয়ার কারণটাই কারণে পাখির সিজনের সময় ডিমের ফার্টাইল বলো, ডিমের বাচ্চার গ্রোথ বলো, সব দিকে পাখি ভালো থাকে আর হেলদিও থাকে পাখিগুলো। দেখবেন ধনেপাতা আপাতত মিক্সড করা হয়ে গিয়েছে আমার। দেখুন হাতের মধ্যে সফটফুড কিন্তু লেগে নেই, যে ভিজে ভাবটা সফটফুডের মধ্যে নেই। সফটফুডটাকে যত পারবেন একটু ড্রাই করবেন, ড্রাই, কারণ ভিজে থাকলে সফটফুডের মধ্যে ফাঙ্গাস ধরে নেবে, তাতে পাখির পেটের সমস্যাটা আরও বেড়ে যাবে। কারণ গরমের সময় ফাঙ্গাসটা বেশি ধরে। এবার আমি সফটফুডগুলো থালার মধ্যে দিয়ে দেবো সব পাখিদের দেওয়ার জন্য।
আর সব ফুড বানানোর সময় ডিমের মধ্যে যে কুসুমটা থাকে, কুসুমটা এই গরমের সময় না দেওয়াটাই বেটার হবে, কারণ কুসুমটা দিলে পাখির শরীরের মধ্যে হিটটা আরও বেশি তৈরি হবে। এই গরমের হিটটা আরও বেশি তৈরি হলে পাখির পেটের সমস্যাটা দেখা যাবে। সেই কারণের জন্য আপনারা যত পারবেন যে ডিমের কুসুমটা বাদ দেবেন, দিয়ে যত নর্মালি সব ফুড ইউজ করবেন তত ভালো। পাখির শরীরের ঠান্ডা ভাবটা যত থাকবে তত ভালো, কারণ হিটটা বেশি হলে পাখিগুলো অসুবিধা হবে, খুবই অসুবিধা হবে, তাদের হাঁপাবে। আমি আপাতত থালার মধ্যে সব ফুডগুলো দিয়ে দিচ্ছি। প্রতিদিন সব ফুডটাকে রোলিং করবেন, মানে একই সব ফুড প্রতিদিন ইউজ করবেন না। ও অনেকে দেখেছি বয়েল রাইস দেয়, অনেকে আছে চিঁড়ে, মানে ডাবের জলের সঙ্গে চিঁড়ে ভিজিয়ে দেয় যাতে পাখির শরীরটা ঠান্ডা থাকে, হিটটা না তৈরি না হয়। সেই কারণে অনেক লোকে ইউজ করে, আমিও ইউজ করি। প্রতিদিন পারবেন সব ফুডটা চেঞ্জ করবেন, একই সব ফুড প্রতিদিন ইউজ করবেন না। আর সব ফুড দেওয়ার পরে আপনারা ঘন্টা 3 পরে সব ফুডগুলো সব মানে বের করে নেবেন, কারণ বেশিক্ষণ রাখলে ওতে ফাঙ্গাস ধরে নেবে। আমার আপাতত বাটির মধ্যে সব ফুড দেওয়া হয়ে গিয়েছে সব, দেখুন। এবার আমি পাখিদের সব প্রোভাইড করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার সব ফুড প্রোভাইড করা হয়ে গিয়েছে, দেখুন পাখিরা সব খেতে শুরু করে দিয়েছে। দেখুন সব ফুড সব প্রোভাইড করা হয়ে গিয়েছে আমার। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আবার নতুন কোনো অন্য টপিকের সঙ্গে আপনার সাথে দেখা হবে।